দু এক মুঠো ভাত পেলে তা ওড়াতে মন্দি। হায় তোকে ভাত দেই, কি করে যে ভাত দেই হায়, হায় তোকে ভাত দেব, কি দিয়ে যে ভাত দেব হায়। নিভন্ত এই চুল্লি তবে একটু আগুন দে, হাড়ের শিরায় শেখার মতন মরার আনন্দে। দুপারে দুই রুই কাতলার মারু নিফন্দি, বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি। বর্কিনা টর্কিনা জমকে সামলায়, ধার চকচকে থাবা দেখছো না হামলায়, যাসনে ও হামলায় যাসনে। কান্না কন্যার মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জ্বলে না, মায়ের কান্নায় মেয়ের রক্তের উষ্ণ হাহাকার মরে না। চলল মেয়ের রণে চলল, বাজে না ডম্বর, অস্ত্র ঝনঝন করে না, জানল না কেউ তা। চলল মেয়ের রণে চলল, পেশির দৃঢ় ব্যথা, মুঠোর দৃঢ় কথা, চোখের দৃঢ় জ্বালা সঙ্গে। চলল মেয়ের রণে চলল, একড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরই গান গা। মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা, তোর বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী, জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন ঘি। যমুনাবতী সরস্বতী কাল যমুনার বিয়ে, যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টোপর নিয়ে। যমুনাবতী সরস্বতী গেছে এ পথ দিয়ে, দিয়েছে পথ গিয়ে। নিভন্ত এই চুল্লিতে বোন আগুন ফুলেছে। মহামেঘ প্রভা ঘোরা মুক্তকেশী চতুর্ভুজা, কালিকা দক্ষিণামুণ্ডমালা বিভূষিতা। মহামেঘ প্রভা ঘোরা মুক্তকেশী চতুর্ভুজা, কালিকা দক্ষিণামুণ্ডমালা বিভূষিতা। ঘনমেঘে আকাশ কৃষ্ণবর্ণ, মহাকালের অমুক খড়গের মতো থেকে থেকে ঝলসে উঠছে বিদ্যুৎ। সময়ের গম্ভীর দম্বরু বাজছে মেঘমন্দ্রস্বরে, সমস্ত চরাচর থেকে নিরুদ্দেশ হয়েছে আলোর সামান্যতম আভাস। কোথাও চোখে পড়ছে না কোনো নক্ষত্র তারা চাঁদ, শুধু অন্ধকার, গাঢ় তীব্র বিষাক্ত নীল অন্ধকার। দিগন্তের শেষ সীমারেখায় বিদ্যুৎ ঝলকে মাঝে মাঝে স্পষ্ট হয়ে উঠছে এক ভীষণা প্রচণ্ডা উগ্রচণ্ডা নারী মূর্তি, নগ্না বসনরহিতা, আলোলায়িত মুক্তকেশ, অবাস্তব সেই সুন্দরীর পৃষ্ঠদেশে দংশনোদ্যত সহস্র সর্পের মতো উদ্ভাসিত। রক্তবর্ণা নয়নে মদমত্ত মারুগ্র উন্নত বক্ষ দেশ আবৃত হয়ে রয়েছে সদ্য গঠিত অসংখ্য রাক্ষস মুন্ডের মালায়। কোটি দেশের অনাবৃত লজ্জা আড়াল করেছে ছিন্ন হাত, ছিন্ন পায়ের শৃঙ্খল। কপালের তৃতীয় নয়ন হতে রণরঙ্গিনী এক সুতীক্ষ্ণ আলোক রশ্মি ভেদ করছে বিশ্বভুবনের অন্তঃস্থল। রক্তলোলু কোষ্ঠা ধরে জাগ্রত এক প্রলয়ঙ্কারী হাসির বিভঙ্গ। একই প্রচণ্ড নিশাকার নিদ্রা বিলুপ্ত হয়েছে। দেহ মনের সমস্ত স্বাভাবিক ক্লান্তি, শ্রান্তি, অবসাদ অমানিসার অন্ধকারে দ্রবীভূত। আমার সমস্ত ধমনীতে রক্তপ্রবাহ তীব্র অনিবার্য, মৃত্যুর মতো সৃষ্টিব্যাপী সত্য মুহূর্তে মিথ্যা রসিকতায় রূপান্তরিত। মনে হচ্ছে সৃষ্টির শেষ ঝড় উঠেছে, মহিরুহ সমূহের যুগান্তরের শিকরে লেগেছে টান। বন্যার মতো, লাভাস্রোতের মতো, আগ্নেয় ধ্বংসের বিভৎস উদ্গীরণের মতো আমার সমস্ত চৈতন্যের অনুপরমাণুতে সৃষ্টির রহস্যময়ী এক জাগরণ। কে যেন অন্তরের গভীর থেকে মন্ত্র সপ্তকে উচ্চারণ করছে দৈবী স্বরে। দিব্যায়য়া ততমিদং জগতাত্মশক্তিয়া, নিঃশেষ দেবগণশক্তি সমূহমূর্ত্য়া। তামম্বিকাং নিখিল দেবমহর্ষি পূজ্যং, ভক্ত্যা
नतः स्म विदधातु शुभानि सानः। সুপ্তথিতা আমি ভীরু অথচ নির্বিকল্প গতিতে এগিয়ে গেলাম দিগন্তের দিকে। উন্মত্ত বাতাসের শরীরে আর জন্ম জন্মান্তরের অশ্রুকণা, সিক্ত সজল পরিমণ্ডলে বিধ্বংসী এক বর্ষণ কলরব, মুখরিত বৃষ্টিধারায় পথ ঘাট বৃক্ষ গৃহ বনাঞ্চল প্রাসাদ বর্ণকুটির সবকিছু স্পষ্ট। পায়ের নিচে থেকে দ্রুত অতি দ্রুত সরে যাচ্ছে চোরা বালির মতো বর্তমান। আমি দু হাতে ভয়ার্ত আবেগে আঁকড়ে জড়িয়ে ধরতে চাইছি হাজার বছরের প্রবীণ বটের ঝুড়ির মতো আমার সংস্কার। পাচ্ছি না। কসাইয়ের হাতে মুণ্ডচ্ছেদ হবার অব্যবহিত পর মুহূর্তের ছাগ শিশুর মতো উন্মত্ত দাপাদাপি করছে আমার বোধ, আমার চেতনা। কিন্তু এই মহারাত্রে সংযম আমার আয়ত্তে নেই। ভয়ের সিঁদুর আমার সিঁথিকে রক্তচিহ্ন লাঞ্ছিত রাখতে পারছে না। মা ত্রিমূর্তি ক্রমে স্পষ্ট উদ্ভাসে সামনে প্রকট হলেন। এত তীব্র উজ্জ্বল কালো, বিস্ময়ে আমার বাক শক্তি পঙ্গু। এত অনিবার্য আলো, এত অমোঘ আলো, এত পরিবর্তহীন আলো স্বপ্নেও তো কখনো দেখিনি। এত কালো তবু সে সূর্যের চেয়েও ভাস্বর, চন্দ্রের শতকোটি বর্ষের মিলিত সুষমা অপেক্ষা মাধুরীময়ী, নক্ষত্রের বিশ্বমোহিনী দীপ্তি অপেক্ষা দীপ্ত। এত কালো। ভীত কম্পিত ওষ্ঠাধরে আমার জেগে উঠল প্রশ্ন, কে আপনি? কে? আমি জননী, জন্ম জন্মান্তরে, কাল হতে কালান্তরে, যুগে যুগে আমি জননী। আমি উৎস, আমি সৃষ্টি, কোটি কোটি ছায়াপথগামী গ্রহ নক্ষত্রপুঞ্জ মধ্যে আমি প্রাণ, আমি শব্দ, আমি অঙ্কু, আমি বীজ মন্ত্র, আমি জীবন। কিন্তু এ কি ধ্বংসন্মত্ত বিভঙ্গ! অবাক হয়েছে? দেখো, ভালো করে দেখো তো আমায়। এই রক্তলাঞ্ছিত ধূলি ধূসরিত বাত্যা বিক্ষুব্ধ মুখমণ্ডলে রাখো তোমার অন্তর্দৃষ্টি। দেখো দেখো, ভালো করে দেখো। মহাপ্রলয়ের ঘনকৃষ্ণ অন্ধরাত্রে মা ত্রিমূর্তি ধীরে প্রকট হলেন। আলোয় আলোয় ভরে উঠল সৃষ্টিলোক। এ অতি পরিচিত মুখ, এ অতি জানা অতি চেনা এক নারী শরীর। মা ত্রিমূর্তি আরো স্পষ্ট হয়ে উঠল। সমস্ত আকাশ জুড়ে ঘন ঘন বেজে উঠল মেঘ গর্জিত রণদুন্দুভি। এ মুখ আমার অত্যন্ত আপনার, অতি নিকট, অতি আত্মীয়। ভালো করে দেখো এই অশ্রু বিজড়িত মুখ। অসংখ্য পরিচিত মুখ ভিড় করে আসছে আমার স্মৃতিতে, সত্তায় চৈতন্যে। হ্যাঁ, এই তো সে অহল্যা, বহু বর্ষ প্রস্তর প্রতীক্ষায় পুরুষ পদস্পর্শের জন্য ব্যাকুল প্রাণ নিরপরাধ রমণী। দেবতার কামনার দুরন্ত অগ্নিতে ভস্মীভূত হয়েছিল যার সুখী সংসারের গৃহকোণ, ঋষি কুলপতি স্বামী প্রেম ঘন আশ্রয়। হ্যাঁ, এই তো সে জানকী, অন্তরের সবটুকু প্রেম নিবেদন করেও যাকে বারবার দাঁড়াতে হয়েছে রঘুকুলপতি দেশমান্য শ্রীরামচন্দ্রের লজ্জাহীন অপমানের অগ্নি পরীক্ষায়। হ্যাঁ, আমি চিনতে পেরেছি। আমি যথার্থ স্পষ্ট হতে দেখছি আশ্রম তনয়া শকুন্তলার মন। ক্ষণিক মোহ জর্জরিত দুর্দণ্ড রাজা দুষ্মন্তর কামনাকে যে প্রেম ভেবে ভুল করেছিল, এবং রাজগৃহে পুরো জনসমক্ষে যাকে পেতে হয়েছিল অপরিচিতের অজ্ঞাত কুলশীলের মতো প্রত্যাখ্যান অশ্রু ঘন কাল বেলায়। আরো দেখো, চৈতন্যের সব কটি চোখ খুলে গভীর দৃষ্টিতে দেখো। হ্যাঁ জননী, আমি তোমাকে চিনেছি। কালান্তরের সময় স্রোতে নিরন্তর বহে চলা নারী মনে বেদনা তুমি। সৃষ্টির আদি থেকে ক্রমাগত পুঞ্জীভূত হওয়া মাতৃমনের যন্ত্রণা তুমি। আমি তোমাকে চিনেছি। বিদ্যুৎ ঝলসে উঠল তমসাচ্ছন্ন শূন্য গগনে, যেন বিধাতার নির্মম কষাঘাত। মা ত্রিমূর্তি আমার দিকে এগিয়ে এলেন। খসে গেল তার বিধ্বস্ত ক্ষুব্ধ উত্তেজিত বহিরঙ্গের সাজসজ্জা, খসে পড়ল মুন্ডমালা, উধাও হলো হস্তধৃত খড়গ। মুক্তকে সেই বিশ্বরূপায় এসে দাঁড়ালেন একেবারে সামনে। না, সেই অসহ্য জ্যোতির্ময়ী বিশ্ববিহ্বলা রূপ আর নেই। যেন খুব চেনা, যেন খুব জানা, যেন তার সবটুকুই বড় আপন।
মা এলেন, মা। ভালো করে দেখতো আমায়। এ কি, তুমি তো আমার মা। আমি সকলের মা, চেতন অচেতন, গতি অগতি, সবার মা। কেন ডাকলে মা? আমার স্বরূপ তোমার জানা প্রয়োজন তাই। দেখো, আমার ওষ্ঠাধরে, আমার নেত্র যুগলে, আমার প্রকাশে, আমার উত্তরে, সর্বত্রই তো তুমি। আমি? হ্যাঁ, তুমিও অনন্ত জ্যোতি সেই জননী। যুগান্তরের লাঞ্ছনা, অপমান, ব্যর্থতা তোমাকেও করেছে আশ্রয়হীন, বস্ত্রহীন, খাদ্যহীন, প্রেম বঞ্চিত, স্নেহ বঞ্চিত। অথচ তুমি মা, তুমি সৃষ্টি, তুমি উৎস, তুমি বীজ মন্ত্র। এই মহারাত্রের নিদ্রাবরণের অভ্যন্তরে, তোমার চৈতন্যের ঘন নীল আকাশে আমি এসেছি তোমার প্রলম্বিত নিদ্রাকে ভঙ্গ করতে। তোমার